মজার মজার গল্প পেতে কার্টুন ঘর বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। সকালের হাওয়া বয়ে যাচ্ছে, দূরদূরান্তে মাঠের ধানপালা হালকা হেলে দুলছে, পাতার ওপর শিশির ঝলমল করছে। সূর্যের প্রথম রশ্মি যেন ছোট ছোট স্বর্ণের দ্বীপ জেলে তুলেছে। পাখিরা কুঞ্জে বসে গান গাইছে। নদীর কলকল শব্দে পুরো গ্রাম যেন নতুন দিনের আগমন উদযাপন করছে। গ্রামের ছোট রাস্তার ধারে হঠাৎ ছেলেমেয়েরা খেলছে, মহিলারা পানি নিয়ে আসছে, বৃদ্ধেরা একে অপরের সঙ্গে হাসি মজা ভাগ করছে। কিন্তু রোহিত এখনো ঘরে শুয়ে আছে, চোখ বন্ধ, মনের ভেতরে শুধু আলস্য আর ঘুমের স্বপ্ন। তার মুখে কোনো চিন্তা নেই, কোনো দায়িত্ববোধ নেই, শুধু আজকের দিনটা নিছক বিশ্রামের জন্য বরাদ্দ করেছে মনে মনে। মা দরজা খুলল, চোখে হাসি, কণ্ঠে মৃদু খেদ। রোহিত, বাবা উঠ রে, অনেক বেলা হয়ে গেল। ধান খেতে তোর বাবা চলে যাবে, তুইও যাবি না? আহা মা, আর একটু ঘুমাই না, আমি পরে যাব জমিতে। বাবা মাঠে দাঁড়িয়ে মাটির ধুলো ছুঁড়ে দিচ্ছেন, পিঠে ঘামের ফোঁটা পড়ছে, তবু মুখে সন্তুষ্টি। তার দৃষ্টি রোহিতের দিকে, চোখে কঠিন অথচ মমতার ঝলক। রোহিতের অলসতা তাকে রাগাচ্ছে না, বরং মনে হচ্ছে একদিন এই ছেলে বুঝবে জীবনের মূল্য। গ্রামের প্রতিটি গাছ, ঝর্ণার জল, পশু সবকিছু যেন তাকিয়ে আছে। সবাই যেন বলছে, লোভ ও অলসতা জীবনের ক্ষতি করে, পরিশ্রমী জীবনের প্রকৃত ধন। রোহিত কিছু বুঝতে পারছে না, কিন্তু প্রকৃতি ধীরে ধীরে তাকে শিক্ষা দিতে শুরু করেছে। রোহিত ধীরে ধীরে মাঠের দিকে হেঁটে গেল। মাটির ধুলো তার পায়ের ওপর পড়ছে, সূর্যের তেজ চামড়ায় লেগে গরম লাগছে। পাশের ধানক্ষেত হালকা দুলছে, পাখিরা উঠছে, কিন্তু রোহিতের চোখে এখনো কোনো আগ্রহ নেই। বাবা তাকে দেখে বললেন, চোখে মমতা আর মুখে সতর্কতা মিশে। রোহিত, সময় তো বয়ে যাচ্ছে, আর তুমি বসে থাকছ। জীবনকে ফালতুতে নষ্ট করলে কেউ তা ফেরত দেয় না। এই যে দেখছ, আমি ভোরবেলা উঠি, মাঠে কাজ করি, পশুকে খাওয়াই, জল দিই, ধান কাটি। এই সব করাটা কষ্টকর মনে হতে পারে, কিন্তু এতে মাটি, প্রকৃতি আর জীবনের সঠিক সম্পর্ক শেখা যায়। তুমি যদি অলস থেকো, একদিন বুঝবে যে মানুষ শুধু বিশ্রামের খোঁজে থাকলে জীবনের কোনো সৌন্দর্য পাবে না। আজ বুঝতে পারছিস না, কিন্তু কালকের দিনে এই শিক্ষাটা তোর কাছে সবচেয়ে বড় ধন হবে। বাবা, আমি বুঝি আপনার কথা, তবে আজ আমি শুধু বিশ্রামে দিন কাটাব। মাটির কষ্ট আর পরিশ্রম আমার ভালো লাগে না। আজ আমি একটু বিশ্রাম করে নেই। বাবা কিছুক্ষণ চুপ করে তাকালেন, তার চোখে গভীর চিন্তাভাবনা আর মুখে ছোট্ট হাসি। কারণ তিনি জানেন, এই ছেলে শেষ পর্যন্ত বুঝবে অলসতা কত বড় শত্রু। গ্রামের প্রতিটি গাছ, নদীর জল, মাঠের প্রতিটি পদক্ষেপ যেন তার মনের শিক্ষা দিতে চাচ্ছে। রোহিত এখনো বোঝেনি, কিন্তু প্রকৃতি ধীরে ধীরে তাকে শিখতে শুরু করেছে, সময় নষ্ট করা কখনোই ভালো নয়। রোহিত বাজারের দিকে হেঁটে চলেছে। রাস্তার ধারে মাটির হাড়ি বিক্রেতা বসে আছে, ছোট ছোট শিশুরা খেলছে, মহিলারা সাপটা পানি নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে রোহিতের বন্ধু শুভ হাজির হল, তার মুখে উদ্দীপনা, চোখে কৌতূহল। আরে রোহিত, আজকে আমরা নদীর ধারে মাছ ধরব, তুমি আমার সাথে যাবে তো? হ্যাঁ শুভ, বুঝতে পারছি, কিন্তু আজ আমার ভালো লাগছে না, কাল থেকে করব। ওরে বাপরে, তুমি আবার সেই অলস রোহিত, সব সময় বিশ্রাম আর ঘুম নিয়ে ব্যস্ত। দেখিস, প্রকৃতির মাঝে যখন মাছের ঝাঁপ, নদীর কলকল, তখনই শিক্ষা পাওয়া যায়। আহা শুভ, আজ তো বিশ্রামের দিন, মাছ পরে ধরি, এখন আমি একটু ব্যস্ত আছি। শুভ হেসে বলল, ঠিক আছে, তুই চাইলে বসে থাকতে পারিস, কিন্তু মনে রেখিস,
অলস থাকলে প্রকৃতির সব শিক্ষা তুই হাতছাড়া করবি। রোহিত লক্ষ্য করল নদীর ধারে বাঁশ ঝোপ, ঝর্ণার জল, পাখির উড়ান সবই যেন তাকিয়ে আছে। প্রকৃতি ধীরে ধীরে তার চোখে বার্তা পাঠাচ্ছে, লোভ, অলসতা, পরিশ্রমের মূল্য। চলো একবার হলেও চেষ্টা করি, নদীতে নেমে মাছ ধরি, খোলা আকাশের নিচে কাজ করি, তুই দেখবি কি আনন্দ। ঠিক আছে শুভ, আজকে আমি একটু বিশ্রাম চাই, কাল থেকে চেষ্টা করব। এভাবেই রোহিত ধীরে ধীরে বুঝতে শুরু করল, জীবনে অলস থাকা মানে কোনো আনন্দ পাওয়া যায় না। প্রকৃতি, বন্ধু এবং গ্রাম সবই তাকে শেখাচ্ছে পরিশ্রমের মধ্যেই জীবনের সুখ লুকিয়ে আছে। গ্রামের লোকেরা দেখল রোহিত এখন পরিশ্রমী। তারা কাছে এসে হাসল, মৃদু সমালোচনা আর প্রশংসার মিশ্রণ দিয়ে বলল, দেখছিস রোহিত, তুই আগের মতো আর অলস নেই। মাঠে কাজ করতেছ, পশু দেখছ, কাজেও অনেক মন দিছ। হ্যাঁ, আমি বুঝতে শুরু করেছি অলস থাকলে জীবন চলে যায়। ঠিক বলছিস, পরিশ্রম মানেই জীবনের আনন্দ। দেখ, প্রকৃতির শিক্ষা সবসময় পাশে থাকে। রোহিত বুঝল পরিশ্রমী জীবনের প্রকৃত ধন। গ্রামের প্রশংসা, বন্ধুদের উৎসাহ, প্রকৃতির শিক্ষা সব মিলিয়ে তাকে শিখিয়েছে অলসতা ক্ষতি, পরিশ্রম সুখ। রোহিত ও শুভ নদীর ধারে পৌঁছাল। নদীর জল ধীরে ধীরে বয়ে যাচ্ছে, তার ওপর সূর্যের রশ্মি নাচছে। পাশের বাঁশঝোপ, ছোট্ট ঝর্ণা, পাখির ডাক সব মিলিয়ে শান্তি আর প্রকৃতির আনন্দের এক অসাধারণ পরিবেশ। দেখছিস রোহিত, এই নদীর জল, এই ঝর্ণার শব্দ সবকিছুই শেখায়। প্রকৃতি শুধু দেখা নয়, অনুভব করতেও শেখায়। যদি তুমি বসে বসে অলস থাকো, এই সুন্দর জিনিসগুলো হারিয়ে যাবে। হ্যাঁ রে, বুঝতে পারছি, কিন্তু মনে হচ্ছে কাজটা অনেক কষ্টকর হবে। আরে, কষ্ট কখনোই শেষের কথা নয়। একবার চেষ্টা করলেই দেখতে পাবে পরিশ্রমের আনন্দ কেমন। মাছ ধরার মজা, নদীর ঠান্ডা পানি, ঝর্ণার ঝরঝরে জল সবই একসাথে আনন্দ দেয়। হ্যাঁ, ঠিক বলেছিস, কিন্তু আমার ভেতরটা এখনো ঘুম আর অলসতার বাস। কেমন করে শুরু করি? ঠিক আছে, চেষ্টা করি। আজ থেকে অন্তত নদীর জল ছুঁয়ে দেখি, মাছ ধরার আনন্দ অনুভব করি। এভাবেই রোহিত ধীরে ধীরে বুঝতে শুরু করল, পরিশ্রম না করলে জীবনের আসল আনন্দ ও শিক্ষা কখনো পাওয়া যায় না। প্রকৃতি, বন্ধু শুভ এবং গ্রামের ছোট নদী সব মিলিয়ে তাকে শেখাচ্ছে অলসতা মানে জীবন হারানো, চেষ্টা মানে জীবনকে সত্যি অনুভব করা। রোহিত বাড়ি ফিরে দেখল বাবা মা মাঠের কাজ শেষ করে এসেছে। পিতার চোখে কষ্টের ছাপ, কিন্তু মুখে মমতা। রোহিত জানল আজ তার স্বাচ্ছন্দ্য আর ঘুমের দিন শেষ। রোহিত, দেখছিস বাবা মা প্রতিদিন কত পরিশ্রম করি। আমরা ভোরবেলা উঠি, ধান ক্ষেত করি, পশুকে খাওয়াই, জল দিই। তুমি যদি অলস থাকো, একদিন বুঝবে সময় আর সুযোগ হাতছাড়া হয়। বাবা, আমি বুঝেছি, কিন্তু আজ আমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে। বাবা রোহিত, ক্লান্তি সব সময়ের জন্য নয়। একটু চেষ্টা করলেই দেখবি কাজের আনন্দ কত মধুর হয়। আজ থেকে তুমি আমাদের সঙ্গে কাজ করবে, না হলে জীবনের শিক্ষা বড় কষ্ট দেবে। আলস্য তোর বন্ধু নয় রোহিত। ঠিক আছে বাবা, চেষ্টা করব, আর অলস থাকব না। রোহিত এবার সত্যি কাজ শুরু করল। মাটির কাজ, জল দেওয়া, পশু খাওয়ানো সবই সে করে। প্রথমবার মনে হলো
পরিশ্রমও সুখ এনে দেয়। রোহিত ও শুভ আবার নদীর ধারে। এবার রোহিত নিজে হাত লাগাচ্ছে, মাছ ধরছে, নদীর ঠান্ডা জল ছুঁয়ে অনুভব করছে। দেখছিস রোহিত, কেমন আনন্দ! চেষ্টা করলেই দেখবি প্রকৃতি আর পরিশ্রম একসাথে কত মধুর। সত্যি, আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারছি। এভাবেই রোহিত, মানুষ যদি অলস থাকে জীবন হারায়, কষ্ট হয়, সময় চলে যায়, প্রকৃতির রং আর শিক্ষা হাতছাড়া হয়। হ্যাঁ শুভ, আর কখনো অলস থাকব না। আজ থেকে চেষ্টা করব, পরিশ্রম করব, জীবনের সব রং দেখব। এভাবেই রোহিত পুরোপুরি বুঝল পরিশ্রমের মধ্যেই জীবনের প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। গ্রামের নদী, মাঠ, বন্ধু শুভ সব মিলিয়ে তাকে দেখালো জীবনের সত্য।